নর্থ বেঙ্গল টেকনিক্যাল বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটি 200 KVA টেক্সান কোম্পানির জেনারেটর। এখানে আমাদের অল্টারনেটরটি টেক্সান কোম্পানির এবং ইঞ্জিনটা ডোসান কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জেনারেটর 200 KVA জেনারেটরটি। এটি হলো অল্টারনেটর। অল্টারনেটর আমাদের টেক্সান কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন সেলফ স্টার্টার এবং আমাদের দুইটি ব্যাটারি 12 ভোল্ট 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের দুইটি ব্যাটারি, 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের দুইটি ব্যাটারি সেলফ স্টার্টার। এটা হলো ডোসান কোম্পানির একটি ডায়নামো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 24 ভোল্টের ডোসান কোম্পানির 24 ভোল্টের ডায়নামো। এটি হলো আমাদের রেডিয়েটরটি নষ্ট হয়ে গিয়েছিল, পরে আমরা রিপেয়ার করেছি। উপরের ঢাকনা খুলে আমরা রেডিয়েটরের ভিতরে পানি দেই, তবে অবশ্যই রেডিয়েটরে পানি দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন আপনারা সম্পূর্ণ ফুল করে পানি দিবেন না। এটি আমরা ডাম থেকে তেল নিয়ে আমরা এই জেনারেটরের ভিতরে দেই। এটি হলো আমাদের মিটার, যেটার মাধ্যমে আমরা আমাদের জেনারেটরে কতটুকু তেল আছে সেটা আমরা দেখতে পাই, এবং এই মুখাটি খুলে আমরা এর ভিতরে পাইপ ঢুকিয়ে দিয়ে আমরা এর ভিতরে তেল ঢুকাতে পারি। এটা দিয়ে আমরা কি পরিমাণ মোবিল আছে সেই মোবিলটা আমরা দেখতে পাই। এটা হলো আমাদের লুব অয়েল ফিল্টার। আমরা যে লুব অয়েলটা ব্যবহার করি সেটা ফিল্টার হয়ে ব্যবহৃত হয়। এটি হলো আমাদের ডিজেল অয়েল ফিল্টার। আর উপরে যে বোল্টটা দেখতে পাচ্ছেন অনেক সময় হাওয়া ধরে যায়, তখন ওইটা হালকা লুজ দিয়ে পার্টস করলে সেখান থেকে হাওয়াটা বেরিয়ে যায়। এটি হলো একটি 6 সিলিন্ডার পাম্প। এখন আমরা যেটা পার্টস করছি এটা হলো এটা দিয়ে আমরা পার্টস করি। ধরো তেলে যদি কোনো হাওয়া ঢুকে থাকে, কোনো সমস্যা হয় ইঞ্জিন স্টার্ট নিতে, যদি কোনো জায়গায় হাওয়া ধরে থাকে, তাহলে আমরা এটা পার্টস করে আমরা ইঞ্জিনকে স্টার্ট করি। এটা হলো আমাদের 6 সিলিন্ডার ইঞ্জিন। দেখতে পাচ্ছেন 6 সিলিন্ডার, 6টা সিলিন্ডার আছে এখানে। যে দেখতে পাচ্ছেন কালো মুখাটি, তার মাধ্যম দিয়ে আমরা লুব অয়েল প্রবেশ করাই ভিতরে। এটি হলো আমাদের একটি এয়ার ফিল্টার। এটি সব জেনারেটরেই থাকে। মোটামুটি বড় সাইজের একটা এয়ার ফিল্টার। আপনারা আমাদের ফুল জেনারেটরটি দেখতে পাচ্ছেন। ফুল জেনারেটরটা দেখতে ঠিক এরকম। এবার আমরা আপনাদের ডিসপ্লের অপশনগুলো দেখাবো। এটা হলো আমাদের টেক্সান মডেলের। এইখানে আমাদের
জেনারেটরের মডেল, কত কিলোওয়াট, কত ভোল্টেজ, কত ফ্রিকোয়েন্সি, কত হার্জ, সব কিছু এখানে দেওয়া আছে। এবং এখানে আমরা কত অ্যাম্পিয়ারের ব্রেকার ব্যবহার করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। 320 অ্যাম্পিয়ারের একটি ব্রেকার ব্যবহার করেছি আমরা। এটি হলো আমাদের ইমার্জেন্সি সুইচ। আমরা এর ভিতরের অংশটুকু আপনাদের দেখাচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্রেকার, রিলে, সব কিছুই ব্যবহার করা হয়েছে। এটা হলো আমাদের ডিসপ্লে কার্ড, যেটা পিএলসির ডিসপ্লে কার্ডও আমরা বলে থাকি। আমরা সবুজ বাটনটা দিয়ে আমরা অন করে থাকি সাধারণত। আর উপরের যেটা চিহ্ন দেখতে পাচ্ছেন ওটা হলো সিঙ্কের। এই দুই হাত দিয়ে যে চিহ্নটা আছে ওটা আমরা চাপ দিব এবং তারপরে আমরা সবুজ বাটনটি চাপ দেব, তাহলে আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। আর এই লাল বাটনটি যে দেখতে পাচ্ছেন সেই লাল বাটনে আমরা যদি চাপ দিই তাহলে আমাদের ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। আর এখান থেকে আমরা ইঞ্জিনের বিভিন্ন স্ট্যাটাস সম্পর্কে জানতে পারি, যেমন ইঞ্জিনের আরপিএম কত আছে, এখানে ইঞ্জিন প্রেশার কত আছে, টেম্পারেচার কত আছে, আমরা এখানে সব কিছুই দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের সব কিছু 24 ভোল্ট ব্যাটারি এবং কত টাইম চলেছে সেগুলো সব কিছু আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ দেখার অপশন আছে, এখানে হার্জ দেখার অপশন আছে, এখানে অ্যাম্পিয়ার দেখার অপশন আছে, সব ধরনের অপশন আছে, যেটা আমরা ডিসপ্লেতে যে বাটনগুলো থাকে সেই বাটনের মাধ্যমে আমরা দেখতে পাই। সমস্ত ফাংশনগুলোই আমরা এখান থেকে আস্তে আস্তে সব কিছুই দেখতে পারবো। এই উপরে এই 5টি বাটন দিয়ে আমরা ইঞ্জিনের যত ধরনের কার্যকলাপ আছে আমরা সব কিছু দেখতে পারি। এখান থেকে ইঞ্জিন কত কিলোওয়াট নিচ্ছে, কত ভোল্টেজ যাচ্ছে, কত অ্যাম্পিয়ারে যাচ্ছে, এবং ইঞ্জিনের টেম্পারেচার কত, সব কিছুই, ব্যাটারি ভোল্টেজ কত আছে, আমরা সব কিছু এখান থেকে দেখতে পারি। এবং ইঞ্জিনে এখানে কত ঘন্টা চলেছে সেগুলা দেখতে পারি, এবং এখানে আমরা ইঞ্জিনটা কতবার স্টার্ট করেছি আমরা সেটাও দেখতে পারি। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরবর্তীতে আরও আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।